घसार टाइम एक जिनिस ख्याल रखते हैं फिटिंग करबें लम्बाई 14 पॉइंट पीछने ब्रेक लाइटर कनेक्शन ब्रेक दाबले मोटर टा ऑटो काट हो जाए एक्सेलेटर। हेलो बंधुरा आपनारा देखें टेक्निकल बांगला एम के आज के अपन के देखो साइकेल इलेक्ट्रिक साइकेल तैरी ये पावरफुल इलेक्ट्रिक मोटर किट लगाबो अपना के बोलो कत खर्चा हो और क्यों फिटिंग करबें। एर आगे वीडियो अपन के देखे बैटारी समेत मोटर किटर कत दाम की पाबें ये वीडियो जी ना देखे थकें तेल ये वीडियो डिस्क्रिप्शन लिंक पे जा देखते पारें। तो चलो एरपर साइकेल फिटिंग कर देखो और चाखाटा आगे थके खुले रेखेम वीडियो जाते बड़ो ना हो जाए और वीडियो बेसि बड़ो करब ना मेन मेन जिनगुल अपना दिखे देखो। तो सवार आगे फ्रीट होल्डिंग करते हैं चाखार हाफ्सर संगे ये फ्रीटा देखो एन चाखार हाफ्से ढुकना तर आपके फ्रीटा भितरे जो थेडटा आछे से थेडटा घषे नीते हबे ए थेडटा घषे नीले चाखार हाफ से इजी ढुके जाबे। किभाबे घषबेन आपनादे के देखाई तार आगे एक जिनिस आपनादे के देखाई ए साइकेलटा आपनादे के आमी फिटिंग करे देखाबो। तार आगे अनेक साइकेल आमी फिटिंग करेछि जेमन धरुन ए साइकेलटा साइकेलटाते इलेक्ट्रिक स्कूटारेर पुरानो बैटारी लागानो आछे मोटरटा किभाबे फिटिंग करबेन कंट्रोलारेर कानेक्शनगुलो किभाबे करबेन डिटेल्स पार्ट पार्ट देखानो आछे ए भिडियोटा आपनारा जे देखते पारेन ए भिडियोटा जदि ना देखे थाकेन ताहले ए भिडियोर लिंकटा ए भिडियोर डिस्क्रिप्शने पेये जाबेन। अनेक साइकेल फिटिंग करार वीडियो देवा आछे ओई वीडियोगुला देखते पारेन एरपर आपनादेरके फ्रीटा चाखाते किभाबे फिटिंग करबेन देखाई। देखुन भितरे थेडटा एइभाबे घषे निते हबे आर घषार टाइम एकटा जिनिस ख्याल राखते हबे राउंड भावे जाते घषा हय ना होले कि हबे टाल बा आपडाउन होते पारे आर आपनादेर एखाने जदि इलेक्ट्रिक हैंड ड्रिल ना थाके ताहले आपनारा गोल फाइलेओ घषते पारेन। तो देखुन घषा हये गेछे एरपर आपनादेरके देखाच्छि हाफसे देखो हाफसे इजी एरपर बसे जाच्छे आर एटा आपनारा एकटु टाइट फिटिंग करबें टाइट फिटिंग करले टाल बा आपडाउन होवार सम्भावना कम थाके। एरपर बोली ए फ्रीटा किभाबे ओल्डिंग कराबें हाफसेर संगे तो देखो ए नाटटा आछे नाटेर नीचे ओल्डिंग कराते हबे नाटेर उपरे ओल्डिंग कराले साइकेलेर फ्रेमे लागबे आर फ्रीटा नीचे ठेकिये ओल्डिंग करले मोटरेर पिनियनटा स्पोके लागबे तार जन्ये आपनादेरके नाटेर एकटु नीचे ओल्डिंग कराते हबे। आर ए आइडियागुला आमी आमार प्रैक्टिकल धारणार थेके बोलछी करते करते जे समस्यार मध्ये पड़ा होयेछिलो सेगुलार समाधान होच्छे एगुलो जेगुलो आपनादेरके बोले दिच्छी। तो चलुन एरपर ओल्डिंगटा करे नेई तारपर आपनादेरके देखाच्छी। देखुन फ्रीटा ओल्डिंग होये गेछे एइभाबे पॉइंट करे नीले हबे आर एकटा जिनिस बोली ए फ्रीटा किभाबे ओल्डिंग करबेन तारो एकटा ब्यापार आछे मन दिये शुनबेन। डान दिके फ्रीटा फ्री घुरबे आर बाँ दिके लक हबे आबार बोलछी फ्रीटा डान दिके फ्री घुरबे आर बाँ दिके लक हबे एइभाबेई ओल्डिंग कराते हबे। तो चलुन एरपर चाखाटा फिटिंग करे नेई तारपर आपनादेरके देखाच्छी आर ब्याटारी बक्सटाओ रेडी करे नेई। तो देखुन एई ब्याटारी बक्सटाते दुटो ब्याटारी थाकबे आर कंट्रोलार थाकबे चाबी थाकबे आर चार्जिं पॉइंटटा थाकबे आर एई ब्याटारी बक्सटार माप होच्छे आपनार लम्बाई 14.5 इंची चावड़ाई होच्छे 4.2 इंची आर हाइट होच्छे आपनार 4.5 इंची। आर एकटा जिनिस बोले दिई एई ब्याटारी बक्सटार ब्यापारे तो देखुन एई ब्याटारी बक्सटाते कोनटाके काटिं करते होयेछे काटिं एइजन्य করতে হয়েছে সাইকেলের যে ফ্রেমটা ফ্রেমটাতে লাগছিল না দুটো ব্যাটারি দিয়ে আর কন্ট্রোলার দিয়ে যে সাইজটা লাগবে এর চেয়ে বেশি আর ছোট করা যাবে না তার জন্য এই বক্সের কোণটাকে আমি কি করেছি কেটে দিয়েছি এরপর সাইকেলের ফ্রেমে ফিটিং হয়ে যাবে। তো চলুন এই বক্সটা ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন ফ্রেমে ফিটিং হয়ে গেছে এরপর এই বক্সটার ভিতরে কী কী লাগবে বলে দিচ্ছি। তো দেখুন এই ইগনিশন চাবিটা লাগবে যেটা অন অফ চাবি এটা একটা 8 নম্বর বোল্ট দিয়ে টাইট করে নিয়েছি এদিক থেকে চাবি লাগিয়ে অন করতে হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে চাবি লাগিয়ে অন অফ করতে হবে এরপর এই বক্সটাতে এইদিকে দেখুন দেখাচ্ছি বক্সের এই কভার দিকে ব্যাটারি চার্জিং পয়েন্টটা লাগিয়েছি ব্যাটারি দুটো চার্জ হবে। এরপর বলি এই দুটো পয়েন্ট আলাদা দিকে করার কারণ কি। তো দেখুন যদি এই সাইডেই চাবিটা করি আর চার্জারটা করি একই দিকে দুটো করি তাহলে কি হবে ভুল করে সাইকেলটা কেউ নিয়ে গেলে চাবিটা ভুল করে যদি এই চার্জার পয়েন্টে ঢুকি দেই তাহলে শর্ট সার্কিট হয়ে আপনার কন্ট্রোলারটা খারাপ হয়ে যাবে মোটরটাও খারাপ হতে পারে ব্যাটারিগুলোও খারাপ হতে পারে তার জন্য আলাদা দিকে করা। এরপর আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস বলি দেখুন এখানেও করা যেত দুদিকে দুটা। তো এখানে করলে আরেকটা সমস্যা আছে কি এখানে যদি চাবিটা করি তো ধরেন আপনি যখন ব্যাটারিটা শেষ হয়ে যাবে আর প্যাডেল করবেন বা চাপবেন সাইকেলে তখন পাটা বা হাঁটুটা এই চাবিতে লাগবে চাবিটা ভেঙে যাবে যখন প্যাডেল করবেন তখন বারবার চাবিতে লাগবে তার জন্য এখানে না করে সামনের দিকে করে দিয়েছি এই সামনের দিকেই সবচেয়ে ভালো পদ্ধতি। এরপর আপনাদেরকে ব্যাটারি দুটো আর কন্ট্রোলারটা লাগিয়ে দেখাচ্ছি।
तो देखो बैटारी दुटो और कंट्रोलर फिटिंग कर दीची वीडियोर प्रथम अपना दिखे जो वीडियो बेसि बड़ो करब ना तर कंट्रोलर कनेक्शन देखालम ना अनेक वीडियोते कंट्रोलर कनेक्शन देखे जदि आपनारा कंट्रोलर कनेक्शन देखते चान तेल वीडियोटाई देखते पें कंट्रोलर कनेक्शन क्यों है और जदि शुद्ध कंट्रोलर कनेक्शन देखते चान क्यों है তাহলে এই ভিডিওটা যে দেখতে পারেন আর এই দুটো ভিডিওর লিংক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন আর এই দুটো কানেকশনের ব্যাপারে বলে দিই তো দেখুন এই কন্ট্রোলারে যত কানেকশন আছে সবগুলাই লেগে যাবে শুধু এই যে জ্যাক পিনটা সাদা জ্যাক পিন হলুদ তার আর কালো তার এটা হচ্ছে মোটর অটোকাটের জ্যাক পিন মানে কানেকশন আর এই যে ব্লু জ্যাক পিনটা আছে লাল তারের সঙ্গে কালো তার এটা হচ্ছে পিছনে ব্রেক লাইটের কানেকশন ব্রেক দাবলে যে পিছনে লাল ব্রেক লাইট জ্বলে তার কানেকশন এটা যারা করতে চাই আমার এই ভিডিওটাতে দেখানো হয়েছিল যে দেখতে পারেন এই যে সাদা জ্যাক পিনটা আছে হলুদ তার আর কালো তার এটা হচ্ছে ব্রেক দাবলে মোটরটা অটো কাট হয়ে যাবে এক্সেলেটর দিলো মোটরটা ঘুরবে না আমি এই ভিডিওটাতে দেখিয়েছিলাম যদি আপনারা কানেকশনটা করতে চান তাহলে এই ভিডিওটা যে দেখতে পারেন এই ভিডিওর লিংকটা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এরপর এই ব্যাটারি ঢাকাটা লাগিয়ে বা ঢাকাটা লাগানোর আগে প্যাকিং দিয়ে লাগাতে হবে নাহলে ব্যাটারিগুলো আওয়াজ আসতে পারে আর এই ব্যাটারি ঢাকা সিস্টেমটা আমি একটা সিম্পল সিস্টেম করেছি একটা নাট বোল্ট টাইট দিলেই হয়ে যাবে তো দেখুন টাইট দিয়ে দিলাম এরপর দেখাই মোটরটা তো দেখুন মোটরটা তো ফিটিং করে লিছি আমি অনেক ভিডিওতে দেখিয়েছিলাম মোটরটা কিভাবে ফিটিং করতে হবে ডিটেইলস তো এই সাইকেলটাতে ডাইরেক্ট ফ্রেমের সঙ্গে মোটরটা ফিটিং হয়ে গেছে এক্সট্রা কোনো ক্ল্যাম্প লাগেনি যেহেতু এটা ছোট সাইকেল তার জন্য ডাইরেক্ট ফ্রেমের সঙ্গে ফিটিং হয়ে গেছে এক্সট্রা ক্ল্যাম্প কোথাও লাগাতে হয়নি এরপর বলি এই সাইকেলটাতে কত মাইলেজ দিবে তো দেখুন এটাতে এক সাইডের ব্যাটারি লাগানো আছে 12 ভোল্ট 12 AH এর ব্যাটারি লাগানো আছে আর এই ব্যাটারিটা একবার ফুল চার্জ করলে 20 কিলোমিটারের মতো মাইলেজ দিবে আর ব্যাটারিটা একবার ফুল চার্জ করতে টাইম লাগবে আনুমানিক টাইম 4 ঘন্টা এটাতে লোড ক্যাপাসিটি নিতে পারবে 150 কেজির মতো SMPS পাওয়ারফুল মোটর আছে আর এই সাইকেলটাতে বলি খরচা কত হবে এরকম একটা যদি সাইকেল করাতে চান তো দেখুন সব স্পেয়ারস যদি ভালো কোয়ালিটি দেন তাহলে 11,000 টাকার মতো খরচা হয়ে যাবে আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই যত বেশি লোড দিবেন তত মাইলেজ কম পাবেন এরপর সাইকেলটা আপনাদেরকে চালিয়ে দেখাবো তার আগে দেখিয়ে দিই দেখুন এটা হচ্ছে চার্জিং পয়েন্ট মানে ব্যাটারিটা চার্জ করা যাবে এখান থেকে আর এটা হচ্ছে চাবিটা অন অফ করা যাবে সাইকেলটা এখান থেকে অন করে দেখুন এখানে দেখতে পাবেন ব্যাটারিটা কতটা চার্জ আছে যতটা চার্জ থাকবে এখানে লাইটগুলো জ্বলবে আর এটা হচ্ছে LED হেডলাইট এই সুইচটা থেকে অন অফ করতে পারবেন আর এটা হচ্ছে হর্ন আর এক্সেলেটর দিলে মোটরটা ঘুরবে দেখুন চাকাটা ঘুরছে এরপর চলুন সাইকেলটা চালিয়ে আপনাদেরকে দেখাই আর এই ধরনের আরও যদি নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন টেকনিক্যাল বাংলা MK চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের এখানে পৌঁছে যাবে আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না আর অবশ্যই সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশানে করে রাখবেন সবার আগে সব রকম ভিডিও দেখার জন্য আর আপনারা যদি ফেসবুক পেজে দেখছেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন লাইক করে রাখবেন আর এই সাইকেল সম্বন্ধে যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন সাবস্ক্রাইব করবেন এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেখা হবে পরের ভিডিওতে